হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আমরা যখন একটা ইউটিউবের জন্য ভিডিও শ্যুট করি তখন কিন্তু আমাদের ভিডিও শ্যুট করার সময় কিন্তু বাইরের থেকে বিভিন্ন নয়েজ আসার কারণে কিন্তু আমাদের সাউন্ড কোয়ালিটিটা অত সুন্দর হয় না। অবশ্যই আমাদের একটা ভিডিও ভাইরাল করার জন্য অবশ্যই আমাদের সাউন্ড কোয়ালিটিটা অনেক গুরুত্বপূর্ণ। আমাদের সাউন্ড কোয়ালিটি যখন সুন্দর না হয় তখন কিন্তু আমাদের ভিডিও ভাইরাল হয় না। কাইনমাস্টার দিয়ে কীভাবে আপনার ভয়েসের নয়েজ রিমুভ করবেন আজকের এই ভিডিওতে দেখাবো। অবশ্যই ভিডিওটা ভালো লাগলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। চলেন ভিডিওটা শুরু করা যাক। হ্যালো ফ্রেন্ডস, আমরা কাইনমাস্টারটা ওপেন করে নেব। ওপেন করার পর আমার যে ভিডিওটা আপনার ভয়েসটা এডিটিং করবেন এই ভিডিওটা নিয়ে নেবেন। আমি এই ভিডিওটা নিয়ে নিচ্ছি, আপনাদেরকে এই ভিডিওটা একবার শোনাচ্ছি, আপনারা শুনেন ভয়েসটা কেমন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আমরা যখন একটা ইউটিউবের জন্য ভিডিও শ্যুট করি তখন কিন্তু আমাদের ভিডিও শ্যুট করার সময় কিন্তু দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু অনেক নয়েজ রয়েছে। এটাই আপনাদেরকে রিমুভ করে দেখাবো। অবশ্যই এই ভিডিওর উপর একটা ক্লিক করবেন, তারপর একটু নিচে চলে যাবেন, তারপরে এক্সেট অডিও আর্টের উপর একটা ক্লিক করে অডিওটা বের হয়ে যাবে। তারপরে অডিওর উপর একটা ক্লিক করবেন, তারপর এটার উপর একটা ক্লিক করবেন, তারপর এই পার্সেন্ট একটু বাড়িয়ে নেবেন, তারপরে একটু এইদিকে আনবেন এটা, তারপরে এখানে প্লাস এখানে একটা ক্লিক করবেন, তারপর এটা নামিয়ে দিবেন, পার্সেন্টটা নামিয়ে দিবেন। এই অডিওটা পর্যন্তই এটা একটু বাড়িয়ে আবার এই সাইডে কমিয়ে দিবেন, তারপরে এটা আবার বাড়িয়ে দিবেন, তারপরে আবার এটা কমিয়ে দিবেন, তারপরে আবার এটা বাড়িয়ে দিবেন, তারপরে এটা আবার কমিয়ে দিবেন, তারপরে আবার এটা বাড়িয়ে দিবেন, তারপরে এটা আবার কমিয়ে দিবেন। অবশ্যই এখানে টিক মারে একটা ক্লিক করে দিবেন, তারপরে এই অডিও উপরে আবার একটা ক্লিক করবেন, তারপরে এখানে একটা ক্লিক করে ডুপ্লিকেট, আমাদের অডিওটা আবার ডুপ্লিকেট হয়ে গেছে। তারপরে আবার একটা এইটার উপরে ক্লিক করে আবার এখানে একটা ক্লিক করে তারপরে যেটা প্রথমটা উপরে দিয়েছিলাম এটা আবার নিচে নামিয়ে দেব, তারপর আবার এটা উপরে দিয়ে দেব, উল্টাপাল্টা করে দেব। যেটা উপরে দিয়ে দিয়েছিলাম এটা নামিয়ে দেব, যেটা নামিয়ে দিয়েছিলাম এটা উপরে দিব। অবশ্যই এভাবে দিয়ে দিবেন। এটা উপরেটা আবার নিচেটা উপরে দিব, তারপর উপরেরটা নিচে নামিয়ে দিব, তারপরে আবার উপরেরটা নিচেটা উপরে দিব, তারপরে উপরেরটা নিচে নামিয়ে দিব, তারপর উপরেরটা নিচেটা উপরে দিয়ে দেব, উপরেরটা নিচে নামিয়ে দেব, তারপরে আবার এটা উপরে তুলে দিব, তারপর আবার এখানে টিক মার্কে একটা ক্লিক করে দিবেন, আবার দ্বিতীয়টাতে একটা ক্লিক করে তারপরে এই অপশনটা একটা অন করে দিবেন। নয়েজ রিমুভ হয়েছে, আপনাদেরকে শোনাচ্ছি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আমরা যখন একটা ইউটিউবের জন্য ভিডিও শ্যুট করি তখন কিন্তু আমাদের ভিডিও শ্যুট করার সময় কিন্তু বাইরের থেকে বিভিন্ন নয়েজ আসার কারণে কিন্তু আমাদের সাউন্ড কোয়ালিটিটা অত সুন্দর হয় না। অবশ্যই আমাদের একটা ভিডিও ভাইরাল করার জন্য অবশ্যই আমাদের সাউন্ড কোয়ালিটি দেখতে পাচ্ছেন আমাদের অডিও থেকে অনেক নয়েজ রিমুভ। আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই।